হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি আইফোন এক্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আইফোন এক্স, যার এই ব্যাক কভারটা এটা পুরোটাই ভাঙা। আমি এই ব্যাক কভারটা রিপ্লেস করব। তো এই ব্যাক কভারটা কীভাবে খুলতে হয়, কীরকম এটা লাগাতে হয়, আমি আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব দেখানোর চেষ্টা করব। তো আমি কাজ শুরু করি, আমার সাথে থাকুন আর ভালোভাবে দেখুন। এটা প্রথমে এটা খুলতে হলে এটাকে হট গান দিয়ে এটাকে এই ব্যাক কভারের উপরে হিট দিয়ে তারপরে এটাকে খুলতে হবে। তো আমি শুরু করলাম। অবশ্যই আপনারা এটার হট গানের হিটের দিকে একটু খেয়াল রাখতে হবে যাতে করে বেশি না হয়। তো আমি আসলে এই যে নিচের যে এটা আসলে এটা পিচ্ছিল, একটু আমি এইটাকে তুলে নিই। এটাকে তুলে নিলে হয়তো আমার কাজ করতে একটু সুবিধা হবে। নিচের এইটা, এই যে এটা রাবার জাতীয়, এখানে কাজ করলে হয়তো এটা মানে নড়াচড়া করবে না, আমি আরামে এটাকে উঠাতে পারবো। আপনারা জানেন আইফোন এক্স, এটা এটার যে ব্যাক কভারের যে পিছনের এটা গ্লাস, যার কারণে এটা যে কোনো সময় হাত থেকে পড়ে গেলে এটা ভেঙে যায়। তো সেই রকম একটা ফোন আজকের আমার হাতে আসছে। তো আমি আশা করি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আসলে কিভাবে মানে খুব দ্রুততার সাথে এই কাজটি করা যায়। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে যে এই নিচে একটা রেবন আছে, রেবনটা হলো ওয়্যারলেস চার্জিং রেবন। এটা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। জানেন এটা আসলে খুব হার্ড ঘাম, যার কারণে খুলতে একটু সময় লাগবে। السفن مع القميص الأحمر يمشي؟ না ماشي. ها؟ এটার এই চারপাশে আপনারা দেখতেছেন, চারপাশে আসলে অনেক হার্ড ঘাম দিয়ে এটা লাগানো থাকে। তো আমি আস্তে আস্তে এটাকে সম্পূর্ণ গ্লাসটা আমি উঠিয়ে নেব।
এবার আমি সম্পূর্ণ গ্লাসটা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ গ্লাসটা উঠিয়ে নিলাম। তো অবশ্যই আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হলো এই যে সাইডে একটা বর্ডার দেখতেছেন, আসলে এটা কিন্তু প্লাস্টিক। আপনারা যখন এই কাজটা করবেন তখন অবশ্যই সতর্ক থাকবেন যে এই প্লাস্টিকটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আর এই প্লাস্টিকটা ক্ষতিগ্রস্ত হলে আপনি যখন ব্যাক কভারটা বসাবেন তখন কিন্তু এটা উপরে ফাঁক দেখাবে, দেখতে তেমন একটা ভালো লাগবে না। আর এই প্লাস্টিকটার উপরে যা কিছু দিয়ে আপনারা উঠান, কিন্তু এটার উপরে যেন কোনোভাবে কোনো প্রেশার না পড়ে। আর এটার উপরে প্রেশার পড়লে হয়তো এই প্লাস্টিকটা খারাপ হয়ে যাবে, তারপরে টেলিফোনের এইটা একদমই ভালো লাগবে না। এবার আমি সম্পূর্ণটা ক্লিন করে নিলাম জায়গাটা। তারপরে আমি আস্তে আস্তে এটার এই যে এগুলো আমি পরিষ্কার করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার ক্লিন হয়ে গেছে। এখন যে সব থেকে যে ইম্পর্টেন্ট যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো এই যে ক্যামেরার যে গ্লাসটা, এই গ্লাসটা উঠাতে হবে। কিন্তু এই ক্যামেরার গ্লাসটা উঠাতে গিয়ে অনেক সময় ক্যামেরাগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু খুবই সতর্কতার সাথে উঠাতে হবে। যখন এই ক্যামেরার গ্লাসটা যতক্ষণে না উঠাবেন ততক্ষণে কিন্তু গ্লাসটা এভাবে ফিটিং হবে না। আগে এই ক্যামেরার গ্লাসটা উঠিয়ে তারপরে এটাকে ব্যাক কভারটা এখানে বসাতে হবে। এটাকে উঠানোর জন্য আমি সিম্পলি যে জিনিসটা ব্যবহার করি সেটা হলো একটা কয়েন রাখলাম এখানে, তারপরে যখন এটা উঠাবেন অবশ্যই সতর্ক থাকতে হবে। এখানে ক্যামেরার যে রেকর্ডিং মাইক যেটা আছে সেটা এখানে এইটার সাথে করা থাকে। এটাকে আগে এখান থেকে এভাবে করে এটাকে আলাদা করে তারপর এটাকে উঠাতে হবে।
দেখতে পাচ্ছেন কিভাবে এটাকে খুললাম। তো আপনারা দেখলেন আমি কিভাবে এটাকে উঠালাম। এটা এই স্টিলটার সাথে এটা সম্পৃক্ত ছিল, এই দেখতেছেন এখানে। যেহেতু আমার এটা যে নতুন যে এইটার সাথে এটা অ্যাডজাস্ট আসছে, এটা অ্যাডজাস্ট এটা ফিটিং আসছে। তো যেহেতু এটা ফিটিং আসছে সেহেতু আমি যেটা ছিল এটাকে আমি এখানে লাগালাম না, লাঠা দিয়ে এখানে লাগানো লাগতো। এরকম অনেক সময় এই ব্যাক কভারের সাথে এই যে গ্লাসটা ক্যামেরার এটা আসে না, এটা আমাদের এটা খুলে তারপরে লাগাতে হয়। তো এখান থেকে আমাদের আরেকটা জিনিস উঠাতে হবে, সেটা হলো এই যে ফ্ল্যাশের যে গ্লাসটা, এই গ্লাসটা এখান থেকে উঠিয়ে ওখানে বসাতে হবে, যেহেতু নতুনটার সাথে এটা নাই। দেখতেছেন এটা আমি একটু আঠা দিয়ে এটাকে লাগিয়ে নেব। লাগানোর জন্য এই যে ঘামটা, এই ঘামটা আমি ব্যবহার করতেছি। এই ঘামটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো একটা ঘাম। দেখতে পাচ্ছেন এটাকে, এটা সুন্দরভাবে লেগে গেছে চারপাশে। তো এটাকে আঠাটাকে শুকানোর জন্য আমি এখানে একটা স্টিকার দিয়ে দেবো। তার আগে আমি ফোনটাকে চালু করে নেব। দেখি ফোনটা অন হচ্ছে। আর আমি স্টিকারটা উঠিয়ে নেবো। এটা স্টিকারটা উপরে গ্লাসে যাতে স্ক্র্যাচ না আসে সেই জন্য আমি স্টিকার লাগিয়ে নিচ্ছি। উঠিয়ে নিলাম। যেমন হয়ে গেল। আমি এটা এই আঠাটা শুকানোর জন্য আমি 10 মিনিটের জন্য একটা স্টিকার ব্যবহার করব। এটা আমি এখান থেকে এভাবে টাইট করে এভাবে লাগিয়ে দেবো, যাতে খুব সুন্দরভাবে মানে আঠাটা ধরে রাখে। শক্ত করে টাইট করে দিতে হবে।
এই হয়ে গেল আমার কাজ। আমি 10 মিনিট পর আমি এটাকে রিমুভ করে ফেলবো। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। তো আমার চ্যানেলের সাথে থাকবে না আশা করি। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে পেয়ে যান সবার আগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।